গরুর খামার করতে চাই এবং আপনারা যদি কোনো ভাই এবং আপু গরুর খামার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাকে ভালো সাজেশন দেবেন। তবে গরু বড় গরু করব না বাছুর গরু করব না হাড্ডিসার গরু করব, তো আসলে ভাই না কোন ধরনের গরু দিয়ে খামার করলে আমি স্বাবলম্বন হতে পারবো আপনারা দয়া করে আমাকে একটু জানাবেন। কারণ আমার ইচ্ছা আমি একটা গরুর ফার্ম করি যাতে ওখান থেকে ইনকাম করে চলতে পারি। তবে